কতটা পরিশ্রম আমরা করি আপনারা নিজ চোখে দেখেন যে একটা গাভীকে কতটা সুন্দরভাবে এবং গাড়িতে তুলে দেই। অনেক সময় আছে আমাদের পায়ে পাড়া লাগে, কিন্তু ব্যথা লাগা সত্ত্বেও আমরা কখনো গাভীর রশি ছেড়ে দেই না, কারণ এই গাভীটা যদি আমরা ছেড়ে দেই তখন অনেকটা দূরে চলে যায়, যেটা ধরতে অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট হয় আমাদেরই। তো যতই পায়ে পাড়া লাগুক না কেন, তবুও সহজে রশি আমরা ছেড়ে দেই না। এতেও অনেকেই আমাদেরকে অনেক রকমের উল্টাপাল্টা কথা বলে, কিন্তু বলুক, যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করবে একটা সময় আছে তারা আমাদেরকে নিয়ে গর্ববোধ করবে। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমাদের খামার থেকে যেহেতু নিজেদেরই খামার, তো নিজেরাই কাজ করি, তো অন্যান্য যে লোকজন আছে অনেকেই ভয় পায় মুকুটটা ধরতে। ওই যে মুখের সামনে যে নকটাটা আছে এটা ধরে না অনেকেই, কারণ অনেকেই বলে যে পাও ভেঙে ফেলে, অনেক সমস্যা, অনেক রকমের কথা বলে, কিন্তু আমি এগুলাকে ভয় করি না, কারণ আমি আমার মতো করে কাজ করি, যাতে যা হওয়ার হবে। সব তো আল্লাহ তাআলার উপর নির্ভর করে সব। তো যাই হোক, আমাদের খামার থেকে যদি কারো গাভী লাগে, কারো ষাঁড় লাগে, কারো বকনা লাগে, অনেকে আছে আমাদের খামারে আসেন, নিয়ে যান, অনেকেই গাড়িতে তুলে দিতে বলেন, তুলে দেই। তো যাই হোক, যদি আমাদের খামারের যদি আপনাদের যদি কোনো গাভী ষাঁড় নিয়ে যাদের ভালো লাগছে, আরও 10 জনকে আপনারা বলবেন, এইটাই আমরা আশা করি। আর আমরা সবসময় মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, কারণ যাতে মানুষের ক্ষতি না হয়। তো যাই হোক, আমাদের ফেসবুক পেজটি যারা এখনও লাইক দিয়ে ফলো হননি, আর ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধু হতে